হচ্ছে অটো টার্নিং ছাড়া, যে কন্ট্রোলার কাজ চলতেছে এটা হচ্ছে অটো টার্নিং। তো মাশাআল্লাহ ভালো রেজাল্ট পাই। তো যদি কারো কখনো কোয়েল পাখি বা মুরগির বাচ্চা লাগে, এখানে মুরগির বাচ্চা দেখতে পাবেন। বাচ্চা বোর্ডিং চলতেছে, এটা হচ্ছে মিশরি ফার্মের বাচ্চা। তো এটার বয়স আজকে অল্প কিছু নেই, 6 দিন মতো চলতেছে। যাদের লাগবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আসতে পারেন রেনু বাটা হাউসে। তো আজকের মতো এখানে শেষ করছি।